আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো জিটিটির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটি শুরু করতেছি। তো সবার জন্য একটা বিগ আপডেট রয়েছে, যেটা হলো ব্লুমের। আমরা যদি এখান থেকে ব্লুমে চলে যাই, তো আপনারা সবাই ব্লুমে যারা যারা কাজ করতেছেন তাদের জন্য আপডেট হলো, আমরা ব্লুমে যারা গেমস খেলি, তো এখানে কিন্তু রেফার করলে আমাদেরকে কিছু টোকেন দেয়, টোকেনটার মাধ্যমে আমরা গেমস খেলতে পারি। তো এখানে বিগ আপডেট হচ্ছে, তারা এখন আমাদেরকে ডগস দেবে, ওই গেমের মধ্যে ডগস থাকবে। আমরা ডগসগুলো করলে পরবর্তীতে এটা থেকে আমরা ইনকাম করতে পারবো। তো এখানে আমাদের যারা টিকিট আছে ড্রপ গেম, তো আমরা এখান থেকে যদি গেমে ঢুকি, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখনো ডগ আসে নাই। আপনারা যদি এখানে দেখেন, এখানে ডগ আসে নাই, তাহলে ডগ আসলে কিরকম চিহ্ন আসবে সেটা দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের। তো আমি যদি আমার চ্যানেলে চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন এরকম চিহ্ন আসবে। আপনারা গেমস খেলবেন সবাই। এই গেমস খেলতে সময় এখানে দেখতে পাচ্ছেন এরকম ডগ আসবে, একটা দুইটা করে আসবে। তো এগুলোকে খাইতে হবে আর কি। তো এখানে যদি আমরা নিচে চলে যাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা যদি আমরা ব্লুমের ব্যালেন্সে চলে যাই, তখন এখানে ডগস এরকম একটা, আপনারা এখানে কয়টা ডগস করছেন সেটার উপর আমাদেরকে এখানে ডাইরেক্ট তারা ডলার দেবে। আমাদের দেখেন ব্লুমেরটা কিন্তু ফার্মিং করা আছে, হ্যাঁ, আর ডগসেরটা ডাইরেক্ট দিবে। তো এটা সকলের আসে নাই, অনেকের আসছে অনেকের আসে নাই। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা চিহ্ন চলে আসছে ডগস, এরকম আর কি। তো এখানে অনেকের আসে নাই। আমি যদি ব্লুমে চলে যাই, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ব্যাগে চলে আসলাম। তো এখানে যদি ওয়ালেটে চলে যাই আমরা যদি এখান থেকে হিস্ট্রিতে চলে যাই, আমরা ওয়ালেটে গিয়ে পয়েন্টসে চলে গেলে এখানে আমাদের কিন্তু আসে নাই ডগসের ইয়াটা। অনেকে চলে আসছে, এটা আশা করি অতি শীঘ্রই চলে আসবে, সবারই চলে আসবে। যারা যারা এখানে ব্লুম ব্যবহার করতেছে সকলের চলে আসবে। তো আমাদের এটা পাওয়ার জন্য আপনারা বেশি বেশি রেফার করতে হবে। রেফার করলে হবে আপনারা টিকিট পাবেন। তো টিকিট পাইলে এখানে গেম খেলতে পারবেন। টিকিটটা জমাই রাখেন, যে কোনো সময় ব্লুমের আপডেট এখানে চলে আসবে, আপনারা গেম খেললে ডগসটা করতে পারবেন আর কি, আর্ন করতে পারবেন এখান থেকে। তো অবশ্যই আমাদের যেই টেলিগ্রাম চ্যানেল আছে এটাতে জয়েন থাকবেন, মাস্ট বি, কারণ এখানে আমরা আপডেট জানিয়ে দিব, সাথে সাথে আপডেট জানিয়ে দিব। তো অবশ্যই আমাদের এখানে জয়েন থাকার চেষ্টা করবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর কমেন্টে আপনারটা আসছে কিনা, ডগের অপশন আসছে কিনা সেটাও জানিয়ে দেবেন।